নামতে হবে ঘাটে ঘাটে বারে বারে ভুবনের প্রাণের ঘাটে আমার যে নামতে জন্মবার্ষিকীতে আমাদের পানিহাটি শৈলুষের একান্ত নিবেদন তারই রচিত কবিতা সুপ্রভাত আমরা শুরু করছি। রুদ্র তোমার দানবদীপ্তি এসেছে জোয়ার ভেদিয়া, বক্ষে বেজেছে বিদ্যুৎ বান স্বপ্নের জাল। ভাবিতেছিলাম উঠি কিনা উঠি, অন্ধ তামস গেছে কিনা ছুটি, রুদ্ধ নয়ন মেলি কিনা মেলি, তন্দ্রা জরিমা মাজিয়া। এমন সময় ঈশান তোমার বিষাণ উঠেছে বাজিয়া, বাজেরে গরজি বাজেরে দগ্ধ মেঘের রন্ধ্রে রন্ধ্রে দীপ্ত গগন মাঝেরে, চমকি জাগিয়া পূর্ব ভুবন রক্ত বদন লাজেরে। ভৈরব তুমি কি বেশে এসেছ, ললাটে ফুসিছে নাগিনী, রুদ্র বিনায় এই কি বাজিল সুপ্রভাতের রাগিনী। মুগ্ধ কোকিল কই ডাকে ডালে, কই ফোটে ফুল বনের আড়ালে, বহুকাল পরে হঠাৎ যেন রে অমানিসা গেল ফাটিয়া, তোমার খর্গ আধার মুখিতে দুখানা করিল কাটিয়া। ব্যথায় ভুবন ভরিছে, ঝড়ো ঝড়ো করি রক্ত আলোক গগনে গগনে ঝরিছে, কেহ বা জাগিয়া উঠেছে কাঁপিয়া, কেহ বা স্বপ্নে সঙ্গে বেঁধেছি আমার প্রাণ, সুরের বাঁধনে তুমি জানো না আমি তোমার পেয়েছি অজানা সাধনে, আমি তোমার সঙ্গে বেঁধেছি আমার প্রাণ। অজানা সাধু আলো
প্রাতে আমারে তোমার হাতে নূতন করে নূতন প্রাতে দিনে দিনে ফুল যে ফোটে তেমনি করে ফুটে ওঠে দিনে দিনে ফুল যে ফোটে তেমনি করে ফুটে ওঠে জীবন তোমার আঙিনাতে নূতন করে নূতন প্রাতে আমারে তোমার হাতে নূতন করে নূতন প্রাতে দোলা দোলা আমার ঘেরা তোমার আপন হাতের দোলে দোলা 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 আমার ঘেরা হয়েছে। আপনারা জানেন যে গুরুদেব রবীন্দ্রনাথ তার জীবদ্দশা এখানে 4 বার এসেছেন। প্রথম এসেছিলেন মাত্র 11 বছর বয়সে। তৎকালীন সময়ে কলকাতার ডেঙ্গু জ্বরের প্রকোপে গুরুদেব রবীন্দ্রনাথ তার জন্মস্থান, তার আতুরঘর জোড়াসাঁকো ঠাকুর বাড়ি থেকে প্রথম বেরিয়ে তিনি প্রথম বাহির হলেন। তার জীবন স্মৃতিতে যা উল্লেখ রয়েছে, তিনি প্রথম এখানেই এসেছিলেন। তারপরে আরো 3 বার তিনি এই বাড়িতেই এসেছেন। ইতিহাস সাক্ষ্য বহন করছে ভারতবর্ষের ব্রিটিশ সাম্রাজ্যের বিরুদ্ধে জাতীয়তাবাদী আন্দোলন যে ভারতবাসীরা গড়ে তুলেছিল। আপনারা জানেন যে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের সময় তার প্রতিবাদে গুরুদেব রবীন্দ্রনাথ এই বাগান বাড়িতে বসে তার নাইট উপাধি ত্যাগের খসড়া রচনা করেছিলেন। গোটা পৃথিবীর ইতিহাসে যে অত্যন্ত উজ্জ্বল নাম গণিতবিদ প্রশান্ত চন্দ্র মহারানবিশ ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট, যেটা বরানগরে অবস্থিত, আপনারা জানেন, তাকে সঙ্গ নিয়ে এই গঙ্গার পাড়ে এই যে ঘাটে এখন আপনারা বসে আছেন তার পাশে একটি গাছ ছিল। সে গাছের পাশে বসেই তিনি নাইট উপাধি ত্যাগের খসড়া রচনা করেছিলেন। এটা একটা পুণ্যভূমি। আপনারা জানেন এই মুহূর্তে বাঙালিকে কাঙালি বানানোর এসে যেথায় মিশে দিনের পারাবারে তোমায় আমায় দেখা হলো সেই মোহনার ধারে রাত্রি এসে যেথায় মিশে দিনের পারাবারে তোমায়
যেথায় মেশে দিনের পারাবারে তোমায় আমায় দেখা হলো সেই মোহনার ধারে রাত্রি এসে যেথায় মেশে আকাশ মাঝে যাইনি করো সন্ধানে সে যাইনি যে সে কোনো কাজে আমার নীরের পাখি এবার উধাও হলো। যাইনি করো সন্ধানে সে যাইনি যে সে কোনো কাজে গানের ঘোড়া উঠলো ভোরে চাইলে তাই উজাড় করে নীরব গানে সাগর মাঝে আপন প্রাণে সকল গানে পাখি আমার নীরের পাখি। যেথায় থাকে সবার অধম দিনের হতে দিন সেইখানে যে চরণ তোমার রাজে সবার পিছে সবার নিচে সব হারাদের মাঝে যখন তোমায় প্রণাম করি আমি প্রণাম আমার কোনখানে যায় থামি তোমার চরণ যেথায় নামে অপমানের তলে সেথায় আমার প্রণাম নামে না যে সবার পিছে সবার নিচে সব হারাদের মাঝে অহংকার তো পায় না নাগাল যেথায় তুমি ফেরো রিক্ত ভূষণ দিনে দরিদ্র সাজে সবার পিছে সবার নিচে সব হারাদের মাঝে ধনে মানে যেথায় আছে ভরি সেথায় তোমার সঙ্গ আশা করি সঙ্গী হয়ে আছো যেথায় সঙ্গীহীনের ঘরে সেথায় আমার হৃদয়ে নামে না যে হে অন্তরতম মিটেছে কি তব সকল তিয়াস আসি অন্তরে মম দুঃখ সুখের লক্ষ্য ধারা পাত্র ভরিয়া দিয়েছি তোমার নিঠুর পীড়নে নিঙারি বক্ষ দলিত দ্রাক্ষা সম কত যে বরণ কত যে গন্ধ কত যে রাগিনী কত যে ছন্দ গাঁথিয়া গাঁথিয়া করেছি বয়ন বাসর শয়ন তব গলায় গলায় বাসনার সোনা প্রতিদিন আমি করেছি রচনা তোমার ক্ষণিক খেলার লাগিয়া মূরতি নিত্য নব আপনি বড়িয়া লয়েছিলে মোরে না জানি কিসের আসে লেগেছে কি ভালো হে জীবন না আমার রজনী আমার প্রভা আমার নর্ম আমার কর্ম তোমার বিজনবাসে বর্ষা শরতে বসন্তে শীতে ধ্বনি আছে হিয়া যত সঙ্গীতে শুনেছ কি তাহা একেলা বসিয়া আপন সিংহাসন আমি চাই না হতে নববঙ্গে নবযুগের চালু আমি নাইবা গেলাম বিলাত নাইবা পেলাম রাজার খিলাত যদি পরজন্মে পাইরে হতে
ব্রজের রাখাল বালক তবে নিবিয়ে দেয় নিজের ঘরে সুসভ্যতার আলো। যারা নিত্য কেবল ধেনু চড়ায় বটের তলে, যারা গুঞ্জা ফুলের মালা গেঁথে পরে পরায় ভাই ডাকে পরস্পরে। ওরে ওই যে দধি মন্থ ধ্বনি উঠল ঘরে ঘরে। হ্যারো মাঠের পথে ধেনু চলে উড়িয়ে বকুর রেণু। হ্যারো আঙিনাতে ব্রজের বধূ দুগ্ধ দহন করে। ওরে বিহান হলো জাগরে ভাই ডাকে পরস্পরে। ওরে শাওন মেঘের ছায়া পড়ে কালো দমাল মনে। ওরে পার ও পার আর হলো কালিন্দী। তুমি হেসে দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা। হেন কালে কিসের লাগে তুমি অকস্মাৎ আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত।